হ্যালো ভিউয়ার্স, আজকে একটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ট্রাক্টর বাংলা 24 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। দেখছেন ট্রাক্টরটি কিভাবে পড়ে আছে এবং কি এটি সংশোধনী ব্যবস্থার জন্য। আজকে বিকেল 4 ঘটিকার সময় একটি জমিতে চাষ করতে গিয়ে ট্রাক্টরটির এই অবস্থা হয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না। নেক্সট ভিডিওতে পার্ট 2 তে আমরা কিভাবে উঠাবো ট্রাক্টরটি সেই ভিডিওতে দেখতে পাবেন। নিচের পাখে 25-26 জন মানুষ ধরে হয়েছিলেন, ধরি না জায়গা পাই না ও ধরে ফিরাই যে খেতে না পানি আরো বেশি আছিল। হ্যাঁ বলগাইরা ই করে না লাগে টান